শুভেচ্ছক, আজকের এই ভিডিওতে এই 3টি বাচ্চা বিক্রি হবে। এগুলো তোতাপুরি বাচ্চা, তো 100% তোতাপুরি। আর 3টে বাচ্চা হচ্ছে আপনার পাঠা বাচ্চা। পাঠা বাচ্চা আসলে তোতাপুরি ছাগল পালনের ক্ষেত্রে পাঠার কোনো বিকল্প নাই। আচ্ছা। আর এবং পাঠাটা একটু সুস্থ সবল ভালো পাঠানো হতে হবে। সেক্ষেত্রে দেখবেন প্রতিটা ছাগলের সময় মতো হিটে আসবে। ম্যাক্সিমাম মানুষেরই প্রশ্ন যে এই তোতাপুরি ছাগল নাকি বছরে একবার বাচ্চা দেয়, ঠিক আছে, ঠিক মতো ডাকে আসে না, অনেক সমস্যা। কিন্তু আমার ক্ষেত্রে এগুলো হয় না। আমার প্রতিটা ছাগলই বাচ্চা দেওয়ার 1.5 থেকে 2 মাসের মধ্যে হিটে চলে আসে এবং আমি তাদেরকে গাভিন করাই। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকে ভিডিওটি হচ্ছে প্রান্তিক ছাগল খামার নিয়ে। সে সাথে হচ্ছে প্রান্তিক ছাগল খামারই না, তোতাপুরি খামার নিয়ে, নাকি ভাই? তোতাপুরি খামার নিয়ে আমি আজকে কোথায় আসছি খামারি মুখে শুনি। ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, প্রথমে আমার দর্শকদের উদ্দেশ্যে আপনার ঠিকানাটা একটু বলেন। আমার ঠিকানাটা হচ্ছে পাবনা জেলার ঈশ্বরদী থানার অন্তর্গত পিয়ারাখালী জামতলা। আচ্ছা আচ্ছা, এটা গ্রাম? হ্যাঁ, এটা আমার গ্রামের নাম। আমার খামারটা এখানে অবস্থিত। পাবনা যে একদম ঈশ্বরদী থানার বাস স্ট্যান্ড থেকে 4-5 মিনিটের রাস্তা। আচ্ছা আচ্ছা আচ্ছা, খামারটা। এই তোতাপুরি ছাগল কতদিন যাবত আপনি পালন করছেন? আমি 4.5 বছর হবে। 4.5 বছর। জি জি। আচ্ছা, আজকের ভিডিওটি আপনারা একেবারে মনোযোগ সহকারে দেখবেন। যারা তোতাপুরি ছাগল পালন করতে চান বা পালন করতে গিয়ে দেখা যাচ্ছে যে পারেন নাই, তারাও মনোযোগ সহকারে দেখবেন। আর যারা নতুন উদ্যোক্তা আছেন তোতাপুরি ছাগল নিয়ে খামার করতে চাচ্ছেন, তারাও দেখবেন। আর একটা বিষয় বলছি, ক্যামেরাতে আরেকজন আছে আমাদের রানা ভাই, ওনারও একটা খামার আছে তোতাপুরি ছাগল, নাকি ভাই? জি ভাই। ইন্ডিয়ান থেকে মাল আনি কিছু বিক্রিও করে, উনি ইন্ডিয়া থেকে মাল এসে বিক্রি করে। আবার আপনার ওনার খামারও আছে। হ্যাঁ, ভালো ভালো ব্র্যান্ডের। তো ব্র্যান্ড ভালো বুঝে উনি, তোতাপুরি ছাগল ভালো বুঝে। এক কথা ছাগল সম্পর্কে দুজনই অনেক ভালো বুঝে। তো বিস্তারিত আপনাদেরকে একটু শেয়ার করি। আর এই ফার্মে বাচ্চা আছে বিক্রির মতো, পাঠা বাচ্চা 3টি বাচ্চা বিক্রি আছে, সেগুলো আপনাদেরকে দাম সহ বিস্তারিত জানার চেষ্টা করবো। আশা করছি পুরো ভিডিও দেখবেন। চলুন কথা বলছি না, আজকের এই ভিডিওটি শুরু করি। ভাই, যে ছাগলগুলো আছে তোতাপুরি ছাগল, এগুলো আপনাদেরকে একটু বিস্তারিত দেখাই। আর উনি পাঠা আছে, ওনার পাঠা খুব বেশ ভালো মানের পাঠা আছে, সেগুলো আপনাদেরকে ধীরে ধীরে দেখাই। আচ্ছা, এগুলো দেখেন। এই ছাগলগুলো কি সব গাভিন ভাই? জি, আমার প্রতিটা ছাগল যে কটা পাঠিয়ে আছে সবগুলোই গাভিন করানো আছে। আচ্ছা ঠিক আছে, এবং আগামী 15 দিন পর থেকে ইনশাআল্লাহ বাচ্চা পাওয়া শুরু করবো। ও আচ্ছা আচ্ছা, এই একটা সিরিয়ালে আছে আর কি, একটা একটা করে সব। ও, কয়টা ছাগল আছে বর্তমানে? আমার 5টা গাভিন থাকে আছে। 5টা গাভিন একসাথে? হ্যাঁ, মানে যে কয়দিন 15-20 দিন আগ পিস এরকম আর কি। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এই ছাগল কয় দাঁত চলছে এগুলো? এটা 8 দাঁত হয়ে গেছে। 8 দাঁত হয়ে গেছে। জি জি, 8 দাঁত। সব ফেস ভালো। আচ্ছা, এইখানে দেখেন, এটাও খুব সুন্দর ছাগল, এটাও গাভিন আছে। এটাও গাভিন আছে। আচ্ছা আচ্ছা, আসেন এগুলো দেখেন। এটা কি পা না নাকি ভাই? না, এটার পা নেই। এটা আসলে ছোটকালে অ্যাক্সিডেন্ট হয়ে আর কি পাটা ভেঙে গেছিল। হ্যাঁ, ওই পাটা ছিল, পরে খাসি করে রেখে দিয়েছি ফাঁক আমার বাসায় বড় করি। আচ্ছা আচ্ছা আচ্ছা, আসেন। আচ্ছা, এইটা কি জাতের ছাগল ভাই? এইটা ক্রস থাকে। ও আচ্ছা আচ্ছা, এটা ক্রস থাকে এটা। আচ্ছা দেখেন, এই দেখেন একটা খামারি আর একজন ব্যবসায়ীর মধ্যে কতটুকু পার্থক্য। এটা আসলে যারা ব্যবসা করে, এটা দেখা যাচ্ছে বিভিন্ন জাত বলে বিক্রি করে। তো এটা 100% তো না? না, এটা 100% না। 100%। আচ্ছা, এটা তোতার এমনি ছাগলের ক্রস করে আর কি। বাচ্চা অনেক ভালো ব্রাউন লাইনের ছাগলটা। 3টা করে বাচ্চা দেয়। জি জি। হ্যাঁ, প্লাস ওর মানে বাচ্চা বেশ বড় হয়। অনেক ক্ষেত্রে দেখছি এই ছাগলটার মুখ অনেক সময়, অনেক তোতাপুরি ছাগলের বাচ্চার এত সুন্দর মুখ আসে না। এই ব্লাড লাইনের বাচ্চা এত সুন্দর মুখ আসে। এত সুন্দর ব্লাড। কত কিনছেন এই ছাগলটা? এই ছাগলটা আমার কেনা আছে 60,000 টাকা দিয়ে। 60,000? ও আচ্ছা, দামও মানে ওইরকম দিয়ে কিনছেন? ওরকমই, মানে বাচ্চা ভালো করে। আর ওই যে 3টা করে বাচ্চা দেয়। 3টা করে? হ্যাঁ, প্রথমবারে 2টা করে বাচ্চা দেয়, তারপর 3টা বাচ্চা দেয়। এর আগে বাচ্চাটা তো বিক্রি করছেন? না না, আমি বেশি মানে আমি কিনছি যেখান থেকে আর কি, আমি ওই খাবারের থেকে। কানের লেন ভালো? হ্যাঁ, ভালো। কালারটা দেখেন সুন্দর। জি জি জি, বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা, এখানে একটা করি। এগুলো হলো ওনার মেন ব্রিড। হ্যাঁ, মেন ব্রিড করে এগুলো ছাগল। এই তোতাপুরি দেখেন, এই তোতাপুরির কোয়ালিটি দেখেন। কোয়ালিটি মাশাআল্লাহ সুন্দর। পাঁচ বলেন। আর এই দেখেন কয় দাঁত চলছে জানেন ভাই? এটা 6 দাঁত মেবি। 6 দাঁত? জি, 6 দাঁত। কয় দাঁতে কিনছিলেন? এটা আমি 4 দাঁতে কিনছিলাম। 4 দাঁতে? কেমন প্রাইসে কিনছিলেন তখন? এই ছাগলটা আমার কেনা ছিল 70,000 টাকা। 70,000 টাকা কিনেছিলেন? আচ্ছা আচ্ছা, এই পাশে বড় সরু ছাগল, এটাও গাভীর আছে? এটা 15 দিন পর বাচ্চা দিবে আর কি। আচ্ছা, 15 দিন বাচ্চা দিয়ে। এই 8 দাঁত হয়ে গেছে? হ্যাঁ, এটা 8 দাঁত। এটা আমার বাসায় আরো 2বার বাচ্চা দিয়েছে এর আগে। এবার তৃতীয়বার হবে আর কি বাচ্চা। তৃতীয়বার? জি, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এই তো মোটামুটি আসেন, সামনের দিকে আসেন। এটা পাঠানো ভাই? জি, এটা। আচ্ছা দেলার ভাই, একটা কথা আপনাকে বলি। জি বলেন। যে এই যে আপনার ছাগলগুলো সব একই দিনে মানে 15-20 দিন কম বেশি গাভিন হয়ে গেছে, তো এটার কারণ কি? আসলে তোতাপুরি ছাগল পালনের ক্ষেত্রে পাঠার কোনো বিকল্প নাই। আচ্ছা। আর এবং পাঠাটা একটু সুস্থ সবল ভালো পাঠানো হতে হবে। সেক্ষেত্রে দেখবেন প্রতিটা ছাগলের সময় মতো হিটে আসবে,
ম্যাক্সিমাম মানুষেরই প্রশ্ন যে এই তোতাপুরি ছাগল নাকি বছরে একবার বাচ্চা দেয়, ঠিক আছে, ঠিক মতো ডাকে আসে না, অনেক সমস্যা। কিন্তু আমার ক্ষেত্রে এগুলো হয় না, আমার প্রতিটা ছাগলই বাচ্চা দেওয়ার 1.5 থেকে 2 মাসের মধ্যে হিটে চলে আসে এবং আমি তাদেরকে গাভিন করাই। এটা পাঠার কল্যাণে বলতে হবে, ঠিক আছে। তো অনেকে এই প্রশ্ন বলে যে না ঠিক মতো বছরে একবার বাচ্চা দেয়, এই কথা আসলে আমি মানতে রাজি না। আচ্ছা, ঠিক আছে, কারণ এর যদি আপনি সঠিকভাবে লালন পালন করেন এবং পাঠা যদি বাড়িতে থাকে, প্রতিটা ছাগলে অন্যান্য ছাগলের মতো বছরে 2বারই বাচ্চা দেয়, 2বার না হলে অ্যাটলিস্ট আপনার 14 মাসে 2বার বাচ্চা পাবেন আপনি। আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, পাঠাটাগুলো আগে আপনাদেরকে একটু দেখাই। আচ্ছা, এ ভাই আমি একটু দেখে দিই। এটা কি করতে পারে ভাই? এটা তোতাপুরি জিবলা পাঠা বলে। জিবলা পাঠা না? এই যে একই রকম কালারের অনেক পাঠা দেখছেন, একই রকম কালারের অনেক পাঠা আপনাদেরকে দেখাইছি। তো এই জিবলা, এটা কয় দাঁত যাচ্ছে ভাই? এটা 2 দাঁত। 2 দাঁত? জি। এই 2টাই পাঠা আপনার? হ্যাঁ, 2 দাঁত কেবল? জি, 2 দাঁত। এ কি ও পাশের না এই পাশের? এই পাশের, এটা বাংলাদেশের। আচ্ছা, বাংলাদেশেরই। আর যে বাচ্চা আছে, বাচ্চাগুলো আপনাদেরকে বিস্তারিত দাম জানানোর চেষ্টা করতেছি, সমস্যা নেই, বিশেষ অংশ দিয়ে দেবো। কোয়ালিটিফুল পাঠা, এই যে মেন বিডার আর কি, মেন বিডার। ঠিক আছে, এই বিডারটা ঠিক আছে। আচ্ছা, মেন বিডার। জি ভাই, অল টাইম বিডার থাকে? হ্যাঁ, অল টাইম বিডার। আর পাঁচটা আর মুখটা এত শর্ট ফেস। জি, মানে আমিও অনেকদিন মানে পালি আসলে, তারপরে আমি এত শর্ট ফেস আমি খুব কমই দেখছি। কম দেখছি। কয় দাঁত চলছে ভাই? এটা 6 দাঁত। 6 দাঁত। আরেকটা বিষয় কি, যে আমি যেগুলো জিবলা তোতা বিগত দিনে আপনাদেরকে দেখাইছি, ওই ধরনের জিবলা তোতা মানে জিবলা আছে, মুখ নেই। হ্যাঁ, কিন্তু এর আবার 2টাই আছে, সব একদম পারফেক্ট আর কি। হাইট বলেন, আপনার শারীরিক গঠন বলেন, সব পারফেক্ট। মানে এখনো আরো বড় হবে। হ্যাঁ, এই যে কম বয়সে মুখে পাঁচ দেখেন, একেবারে 100% যে বেলচা তোতা করেন, বেলচা তোতার মতো মুখ, কিন্তু আপনার সাথে আবার জিবলা আছে, এই অবস্থা। এটা কি ওই পাশে? ওই পাশে ইন্ডিয়ান। জি, কতদিন বয়সে কিনছিলেন আপনি? আমি 4 দাঁত তখন নিয়ে আসি। আচ্ছা, খুব বেশি নানা হয় না আমার এখানে 6 মাস মতো। 6 মাসের মতো হবে, এই তো অবস্থা। আচ্ছা, তাহলে আমি একটা কথা আপনাকে বলি। আমি কিন্তু ইদানিং মানে আগে থেকে আমি একটা চ্যানেলে একটা কথা বলি, যে আপনার এলাকায় যদি পাঠা থাকে, উন্নত মানের উন্নত জাতের পাঠা থাকে, সেক্ষেত্রে আপনি উন্নত জাতের ছাগল পালন করেন। এই কথা কি আমার রাইট আছে? হ্যাঁ, না, আপনি তো পার্থক্য আমারই ঠিক আছে তো, কথাটা কি না ভুল আছে ভাই? না ভুল না। এই পাঠা থাকলে কি আসলে মানে তাদের উপকার হয় কিনা, সেই উপকারটা বলতে পারেন সেক্ষেত্রে যে হয়তো অনেক জায়গায় ভালো তোতাপুরি বা যে ছাগলই পালা যায়, কেন পাঠার আসলে অভাব, উন্নত জাতের পাঠার আসলে অভাব। সেক্ষেত্রে ব্রিডিং করাতে সবাই অনেক সমস্যার সম্মুখীন হয়। এলাকাতে থাকলে সেক্ষেত্রে সেই সুবিধাগুলো সেটা পাবে। বাট খামারে থাকার যে উপকারিতা, যেটার কারণে ছাগল সঠিক সময়ে আপনার হিটে আসবে, বাচ্চাগুলো ওই বছরে 2বার, বা আমি যেমন বললাম 1.5 মাস 2 মাসের মধ্যে আমার ছাগল হিটে আসে, এই সুযোগ সুবিধা হয়তো তারা পাবে না। এই 3টি বাচ্চা বিক্রি হবে, এগুলো তোতাপুরি বাচ্চা, তো 100% তোতাপুরি। আর 3টে বাচ্চা হচ্ছে আপনার পাঠা বাচ্চা। আচ্ছা তাহলে ভাই, বয়স কেমন গেছে এগুলোর বয়স 4.5 মাস। 4.5 মাস গেছে। আচ্ছা, 4.5 মাস গেছে। আচ্ছা, একটু দেখাই আপনাদেরকে। আচ্ছা ভাই, এইটা একটু দেখুন। আচ্ছা স্যার, এটা স্যার দিলে ভাইকে দিয়ে দেন। এই যে কালারটা, এই কালারটা বর্তমানে খুবই ভালো চলতেছে, মানে খুবই ভালো মানের কালার এগুলো। এই কালারের বাচ্চা আসলে খুঁজে খুব পাওয়া যায় না, পাঠা বাচ্চা পাওয়া যায় না। পাটি বাচ্চা মাঝে মাঝে দেখা যায়, অনেক সময় ব্যান্ড মিলে তো কালার মিলে না, কালার মিলে তো ব্যান্ড মিলে না, নাকি ভাই? জি ভাই। আচ্ছা, বুঝতে পারছি। কেমন বয়স বললেন ভাই? 3.5 মাস। 4.5 মাস। 4.5 একই? হ্যাঁ, একই। 3টা একই দিনে হয়েছে। আচ্ছা, এগুলো 3টা মায়ের না? 2 মায়ের 4টা হয়েছিল। পাটি বাচ্চাটা আসলে ছেলে গেছে, এখন 3টা পাটি বাচ্চা আছে। আচ্ছা, এই পাঠা বাচ্চাটা যদি আপনাদের পছন্দ হয়, ব্যান্ডটা আমি আপনাদেরকে একটু দেখা দিই। এই যে খুবই ভালো ব্যান্ড। আচ্ছা ভাই, এই ব্যান্ডের যে বাচ্চা, এই বাচ্চা কেমন দাম চাচ্ছেন? এটা এই বাচ্চাটা আমার চাওয়া আসলে 48,000 টাকা হলে আমি 48,000 টাকা হলে আপনি বিক্রি করবেন। আচ্ছা, এখানে কি মানে কেউ কি দাম দর করতে পারবে? আমি যেহেতু খামারি, আসলে আমি তো ব্যবসায়ী না, সেখানে দাম দর করার কিছু সুযোগ আছে। আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, ছেড়ে দেন এটা। আচ্ছা, এইখানে একটা বাচ্চা আছে, এটাও পাঠা বাচ্চা না ভাই? জি, এটাও পাঠা বাচ্চা। আচ্ছা, এটাও কিন্তু পাঠা বাচ্চা। দেখেন, এটা মুখে পাঁচ খুবই ভালো, খুবই পাঁচ ভালো। আচ্ছা, এই যে পাঁচ ভালো, ওইটা ছোট মুখ, এক শর্ট ফেসের। শর্ট ফেসের। এর মাও কি এরকম? এর মা, হ্যাঁ, ওর মা এটা। মাও তো শর্ট ফেসের। হ্যাঁ, শর্ট ফেসের, অনেক সুন্দর মা। জি, বুঝতে পারছি। এটাও একই বয়স? হ্যাঁ, একই বয়স। আচ্ছা, এই বাচ্চাটা কেমন দাম চাচ্ছেন? এই বাচ্চাটা 45,000। 45,000 টাকা আপনার দাম চাচ্ছেন, পাঠা বাচ্চা। আচ্ছা, বুঝতে পারছি। এটা কি ফিক্সড প্রাইস? মানে দাম দর সুযোগ নেই না, যেটা আমি খামারি, আসলে আমি তো বাড়তি দাম বলি না, যেটা বেচার মতো সেগুলো আমি আসলে বিক্রি করি। আচ্ছা, মানে কোনো রকম দরদাম করা যাচ্ছে না।
এটা 45,000 টাকা আপনি নিতে পারেন। ছাও ভালো আছে, হাড়ে মোটা, লম্বা আছে, এক কথা হলো মুখে পাঞ্চ ভালো। হ্যাঁ, এই ধরনের পাঠা আসলে যারা খুঁজতেছিলেন এই বয়সে তারা নিতে পারেন। 45,000 টাকা ফিক্স প্রাইস, এখানে কোনো রকম দরদম করার সুযোগ থাকতেছে না। আচ্ছা, এই পাশে একটা পাশে বাচ্চা আছে তুতা কালার। আচ্ছা, এটাও শর্ট ফেস, খুবই সুন্দর ভাই। এটা কি বয়স একই? জি একই বয়স। একই বয়স, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, একই বয়স। ভাই একটু এদিকে দেন দেখি, এইটা এটাও মোটামুটি সবই ভালো। এই যে ভাই, এই বাচ্চাটা কেমন দাম চাচ্ছে? এটাও একই 45,000 টাকা। এটা 45,000 টাকা আপনার দাম চাচ্ছে। কিছুটা মানে দাম দরকার কিছু জায়গা। আচ্ছা, এইটা শুধুমাত্র কিছুটা দাম দর করা যাবে, আর আগে যেগুলো দেখালাম ওগুলো মোটামুটি ফিক্সড প্রাইসই। তবে সৌজন্য সাপেক্ষে দেখা যাচ্ছে 500,000 টাকা হয়তো নিচে হইতে পারে, সেটা আপনার খামারি দিলের ভাইয়ের সাথে আপনার কথা বলে নেবেন। এটাও হচ্ছে 45,000 টাকার দাম। আচ্ছা, ঠিক আছে।